নমস্কার, সুস্বাগতম। ওয়েলকাম টু মাই চ্যানেল যোগ ও মায়া। কেমন আছেন সবাই? ভালো আছেন? সবাই ভালো থাকুন, খুব খুব ভালো থাকুন। দেখুন, আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব বা তার সমাধানের রাস্তা দেখাবো, সেটা হচ্ছে গিয়ে স্নোরিং। স্নোরিং মানে হচ্ছে নাক ডাকা। নাক ডাকা এমন একটা সমস্যা, এটা যিনি নাক ডাকেন তিনি কিন্তু বুঝতে পারেন না যে নাক ডাকছেন কিনা। যিনি পাশে থাকেন তিনি নাক ডাকেন। নাক কিন্তু দিনের বেলা ডাকে না, নাক কিন্তু ঘুমোবার পর ডাকে। ঘুমোবার পর আমাদের এমনি মাংসপেশি শিথিল হয়ে যায়, আর সেই জায়গাটা যদি দুর্বল থাকে তাহলে আরও বেশি করে কি হয়, এই সমস্যাটা উৎপত্তি হয়। ট্রেনে বলুন, বাসে বলুন, আপনি কারোর সঙ্গে রুম শেয়ার করছেন, দেখবেন বিচিত্র ধরনের নাক ডাকা। এই নাক ডাকার বহু কারণ আছে। সর্দি কাশির জন্য নাক ডাকতে পারে, গর্ভাবস্থায় নাক ডাকতে পারে, হার্টের সমস্যা হলে নাক ডাকতে পারে, নাকের ভেতর পলিপ হলে নাক ডাকতে পারে, নাকের ভেতর নাক যদি বাঁকা হয় কারোর, শ্বাস প্রশ্বাস যাবার সময় যদি ওই শ্বাস বায়ু ব্যাঘাত ঘটে শ্বাসনালীর পথে, তাহলে নাক ডাকতে পারে। তো বিভিন্ন কারণেই নাক ডাকতে পারে। তো যে কারণেই নাক ডাকুক না কেন, তার তো সমাধান পেতে হবে। এটা যিনি নাক ডাকেন না, পরে যখন তিনি জানতে পারেন তিনি খুব লজ্জায় পড়ে যান। তিনি বুঝতে পারেন না যে কিভাবে তিনি নাক ডাকার জনিত সমস্যাটাকে দূর করবেন। তা আমি যে উপায়গুলো দেখাচ্ছি সেগুলো আপনারা করুন, অবশ্যই ভালো থাকবেন। কিছু প্রাণায়াম আছে, কিছু শ্বাসের ব্যায়াম আছে, আর আছে কিছু আসন, সেগুলো অবশ্যই করে দেখাবো। তো প্রথম আমি শ্বাসের ব্যায়ামটা করে দেখাবো, তারপর আমি আসনটা করে দেখাবো। তো আসুন, শ্বাসের ব্যায়াম কি করবেন। যাদের নাক বাঁকা আছে, ছোটোবেলা থেকে করতে পারলে নাক বাঁকা কিন্তু খুব তাড়াতাড়ি সিধে হয়ে যায়, এবং 7 দিনে যদি আপনি নিয়মিত ঠিক করে করেন, 7 দিনেই নাক ডাকাকে বন্ধ করতে পারবেন, এবং এটা গ্যারান্টি যে আপনি এগুলো করলে ভালো থাকবেন। তো কি করবেন দেখুন, প্রথম হচ্ছে গিয়ে ডান নাক বন্ধ করলেন, বাঁ নাকে শ্বাস নেব, বাঁ নাক দিয়ে ফোর্সলি ছাড়ব। বাঁ নাকে 10 বার মতো করে নিলে, তারপর ডান নাক বন্ধ করে, বাঁ নাক বন্ধ করে ডান নাকে ছাড়বেন। এটা করার পর আপনারা ভস্ত্রিকা প্রাণায়াম করবেন। দশ থেকে 15 মিনিট ভস্ত্রিকা প্রাণায়াম করুন, আপনার নাক ডাকার সমস্যা অবশ্যই যাবে। যেরমভাবে দেখালাম, বাঁ নাকে একবার করুন, ডান নাকে একবার করুন, দুটো নাকে একবার করুন। সর্দি যদি জমে আপনার নাক ডাকাবো জনিত সমস্যা আছে, সেটাও সারবে। নাক যদি পলিপ থাকে, এই শ্বাসের ঘর্ষণে পলিপও একদিন আস্তে আস্তে মিলিয়ে যায়। নাক যদি বাঁকাও থাকে, সেটার ক্ষেত্রেও কিন্তু ধীরে ধীরে উপকার অবশ্যই পাবেন। আর বাকি যদি মাসেলসগুলো দুর্বল হয়, তালুর পিছন দিকে যেখানে সফট টিস্যু আছে, যেখানে ভাইব্রেট হয় শ্বাস নেবার ছাড়ার সময়, এবং শুয়ে থাকলে আমাদের শ্বাস নালী যদি ব্যাঘাত ঘটে শ্বাস যাতায়াতে, ওই শ্বাস যদি শিথিল হয়ে থাকে, সেগুলো কি করে, ঠিক মতো কাজ করতে পারে না, তখন আমাদের নাক ডাকাজনিত সমস্যা আসে। তো আমরা এইভাবে ভস্ত্রিকা করার পর কি করব, কপালভাতি করব। কপালভাতি অবশ্যই করবেন। তো কপালভাতি করার সময় আমরা মুদ্রা, যে কোনো মুদ্রা নিতে পারেন, বৃত্তি মুদ্রা নিন বা শূন্য মুদ্রা নিতে পারেন, তো ধ্যান মুদ্রা নিতে পারেন। তো আমি
পৃথ্বী মুদ্রা নিলাম। এইভাবে কপালভাতি প্রাণায়াম করুন। কপালভাতি প্রাণায়াম করলেও আপনার কী হবে, যদি নাকে সর্দি জমে থাকে এটা বেরিয়ে যাবে, শ্বাসনালীর মাংসপেশি মজবুত হবে, ফলে নাক ডাকাজনিত সমস্যা আসবে না। এবার আমরা একটু করে নেবো অনুলোম বিলোম প্রাণায়াম, অবশ্যই করবে। যাদের নাক ডাকে তারা ধৈর্য ধরে এগুলো করতে থাকুন, 7 দিনেই ফল পাবেন। অনেক নাক ডাকা দেখবেন, অনেকে নাক নাক বন্ধ যায়, কিন্তু মুখ দিয়ে শ্বাসটা ছাড়ে, এবং ওই মুখ দিয়ে শ্বাসটা ছাড়ার সময় একটা ঘর্ষণজনিত একটা আওয়াজ, কর্কশ আওয়াজ হয়, সেটা কিন্তু 7 দিনেই কমে যেতে পারে, এবং ধীরে ধীরে আপনার এই সমস্যা থেকে আপনি সমাধান অবশ্যই পাবেন। এবার আমি যেটা করে দেখাবো সেটা হচ্ছে সিংহাসন আর উজ্জায়ী। তো উজ্জায়ী প্রাণায়াম করবেন, সিংহাসনও করবেন। তো সিংহাসনটা আমি দেখাই। প্রথমে দেখাচ্ছি যারা প্রপার যেটা বসা সেটা যারা করতে পারবেন না, তারা আমার মতো বাবু আসনে বসে এইভাবে হাত রাখুন, রেখে জিভটাকে বার করবেন, দৃষ্টি কপালের দিকে থাকবে। যখন নাক দিয়ে নিচ্ছি, ছাড়ার সময় জিভটা বার করে দৃষ্টি কপালের দিকে রেখে জোরে আওয়াজ করে শ্বাসটা বার করছি, যাতে করে এই জায়গাটার ভাইব্রেশন হয়ে গেলে পরে একটু গলায় মালিশ করে নেব। তারপরে যেটা করবেন, যেটা হচ্ছে আমি দেখাবো, যারা এইভাবে বসতে পারবেন প্রপার বজ্রাসনে বসে নিয়ে পাটাকে গ্যাপ করে নিলেন, নিয়ে হাত দুটোকে এইভাবে রাখবেন, এইভাবে ঠিক বসা, পিঠে ঠিক দাঁড়াটা সোজা, গোল থাকবে না। আর দেখে নিন হাতটা আমি এখানে রেখেছি, দুটো হাত সমান আছে, হাঁটুটা একটু গ্যাপ আছে, পায়ের বুড়ো আঙুল জোড়া থাকবে, গোড়ালি ফাঁকা থাকবে, এবং দৃষ্টি কপালের দিকে। যখন শ্বাসটা ছাড়বেন তখন জিভটা বার করে গলায় আওয়াজ করে করতে হবে। দেখুন কিভাবে করছি। হ্যাঁ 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 হ্যাঁ, এটা ভাইব্রেট করে আওয়াজটা বার করতে হবে। হয়ে গেলে পরে কি করবেন, গলাটাকে একটু মালিশ করে নেবেন। এবারে যেটা আমরা করব সেটা হচ্ছে কি উজ্জায়ী প্রাণায়াম, নাক ডাকার জন্য অব্যর্থ প্রাণায়াম, উজ্জায়ী প্রাণায়াম করেই দেখুন। অন্য কিছু যদি নাও করেন, শুধু উজ্জায়ী প্রাণায়াম করুন, উজ্জায়ী প্রাণায়ামে অবশ্যই ভালো থাকবেন। দেখুন উজ্জায়ী প্রাণায়ামটা কীভাবে করতে হবে। এই কণ্ঠনালীর কাজটা চেপে শ্বাসটা টানতে হবে। প্রথমে ছোট ছোট আওয়াজ করবেন, এইভাবে আওয়াজটা করবেন। পরে কিভাবে টানবেন, আমি কি করলাম, কণ্ঠনালী চেপে শ্বাসটাকে টানলাম, টেনে শ্বাসটা বন্ধ করে জালন্দার বন্ধ করলাম। কিছুক্ষণ থাকার পরে ডান নাক বন্ধ করে বাঁ নাকে শ্বাস ছাড়লাম। আমি আরও একবার করব। ডান নাক বন্ধ করলাম, বাঁ নাকে শ্বাস ছাড়ছি। এইভাবে 3 থেকে 5 বার বা 21-11 বার অবশ্যই আপনি করতে পারেন।
দুবেলা করুন। ডান নাক বন্ধ করুন, বাঁ নাকে শ্বাস ছাড়ুন। এইভাবে উজ্জায়ী প্রাণায়াম করুন। উজ্জায়ী প্রাণায়াম অব্যর্থ প্রাণায়াম, নাক ডাকাজনিত সমস্যা থেকে দূরে পাঠাবার জন্য। তারপর আমি একটা করাবো ভ্রামরী। ভ্রামরীটাও আরাম দেবে আপনাকে এর সঙ্গে করলে। ভ্রামরীটা কি করবেন, কানের বাইরে দিয়ে কানটাকে বন্ধ করবেন, ইন্ডেক্স ফিঙ্গার এখানে রাখবেন, মিডল ফিঙ্গার এখানে, আর এইখানে রাখলাম আমরা রিং ফিঙ্গার আর লিটল ফিঙ্গার এখানে। শ্বাসটা নেব, কান বন্ধ করে দিলাম চেপে। হাত নামিয়ে নেবেন ধীরে ধীরে। এই যে আমরা এখানে রাখলাম আঙুলটা, এইটা হচ্ছে আকুপ্রেশার একটা পয়েন্ট। ভ্রামরী অবস্থায় রাখলে তো আপনি কাজ পাবেনই ভালোভাবে। তাছাড়াও আপনি এই জায়গাটা ঠিক নাকের এই দুই পাশে এইভাবে আস্তে আস্তে আকুপ্রেশার দিন। একটা আকুপ্রেশার হচ্ছে এখানে কপালে দিন, ক্লকওয়াইজ ঘোরান, অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরান, এইখানটায় ঘোরান ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ। 2 মিনিট করবেন। এইখানটাতেও করবেন, সব জায়গায় 2 মিনিট। এইখানটাতেও করবেন। গলার এখানটাতেও করবেন। এই যে আমাদের এই যে বোনটা, যে বোনটা মাঝখানে এইখানটাতেও করবেন, ক্লক অ্যান্ড অ্যান্টি ক্লক করেই দেখুন আপনার নাক ডাকা সমস্যা চিরতরে মুক্তি পাবেনই। করেই দেখুন, ভালো থাকুন। তো আজকে এই পর্যন্তই। পরে আরও একটি সমস্যা নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব আগামী দিন। তো সকলকে আমার পক্ষ থেকে প্রণাম।